মানে রাতে থাকতে পারবি কিনা আমি বুঝতে পারছি না। এরপরে আসবো চাচি, তখন একটু সময় নিয়ে আসবো, আমরা দুজনে যখন আসবো একসময় এসে ঘুরে যাবো, অসুবিধা নেই। না আসবো হয়তো যখন আরেকবার যদি অরেঞ্জ কাউন্টির দিকে হয় দেখি, চেষ্টা করবো ডেফিনেটলি জানাবো আমি আপনাকে। এইগুলো আসলে এই ঝামেলাগুলো শেষ হয়নি, হয়তো তাহলে ক্রিসমাসের দিকে একসময় আসবো, ঠিক আছে? আমি অনেকদিন আগে যাইনি, আমি গত বছর গেছি স্যান ডিয়েগো, তা আবার ফ্লাই করে, ড্রাইভ করে মানে যাওয়া হয়নি অনেকদিন। তো ঠিক আছে।